বাংলাদেশে দেখবেন মহিলারা মা মরে গেলে বাপ মরে গেলে এরা পাগল হয়ে যায়। যারা স্বামীর বাড়ি থাকে এরা বাপ মা মরে গেলে পাগল হয়ে যায়। কি জানেননি, ওরা বিয়ে হওয়ার পরে আর মা বাপরে ভালো করে ডাকতে পারে না, মা বাপরে ভালো করে দেখতে পারে না। ওরা যখন শুনে মারা গেছে, ওরা যখন শুনে বাপ মারা গেছে, ওরা যখন শুনে বোনটা মারা গেছে, ওরা যখন শুনে ভাই মারা গেছে, দেখবেন ম্যাক্সিমাম সংসারের মেয়েরা পাগল হয়ে যায়। ওরা তো মার মা করে ডাকতে পারে নাই। এই জন্য যুবক ভাইরা আমার, এই মেয়েরা মায়ের প্রতি খুব ভক্ত থাকে বেশি, বাবার প্রতি খুব ভক্ত থাকে বেশি।